ভালো কিছু বলো। ভালো কিছু বলবো, আজকে এক্সপেরিয়েন্সটা খুব হ্যাঁ তুমি হচ্ছে চিটার। তোমরা সিটার যা মিয়া, তোমার মতো সিটার আমি আছি নাকি নাই? তোমরা কি কও? হচ্ছে ক্যামেরা চালু, আসল কথা হচ্ছে সিরাজে এত জোরে জ্বালে আমরা ওর সাথে তাল মিলাতে পারবো না। হ্যাঁ লাস্টে তারপর আমরা যাই নাই। সাব্বির কি কয়? ওর সাথে মানে ইয়ে দিবারতে পারবো না আর কি, ও তো যে ডিকের ছোট ভাই। তারপর এটা ছাড়। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, বাসায় আছেন এবং সুস্থ আছেন। আজকে যাচ্ছি আপনার রাঙামাটিতে, ঝুম বৃষ্টি নামছে। আজকে প্রথমে ইচ্ছা ছিল না যাওয়ার, পরে বলতেছি যে না, আজকে যেহেতু প্ল্যান করছি, ডিসিশন নিয়েছি, তাহলে আজকেই যাব এবং বৃষ্টি হলে বৃষ্টিতে যাব। এখন হলো কাপ্তাই রাস্তায় আমরা অন দা ওয়ে। যেহেতু আমাদের ওদিকে কাপ্তাই থেকে রাঙামাটির রাস্তাটা অফ, তো আমাদের এখন বড়চুরি হয়ে ঘাগরা হয়ে যেতে হবে। ঠিক আছে, তাহলে সামনে দেখা হচ্ছে আবার, সাথে থাকুন। এক মেঘে ঢাকা দিল, কেন আমি দেইনি সারা? আমার চোখে আকাশ দেখে তুমি বলেছিলে কিছু, বুঝিনি কেন সেই ইশারা। এখন আমি অন্য আমি হয়ে ছুটে চলি তোমারই শহরে, হারিয়ে চোখে যত ঘুম। উড়ে উড়ে দূরে দূরে মেঘে মেঘে টানা মেলে, ঘুরে ঘুরে তার ডাকি। উড়ে উড়ে ঘুরে ঘুরে মেঘে মেঘে টানা মেলে, ঘুরে ঘুরে তারই খুঁজি। আলো আধারি রে মায়ায় এই অবেলায় মন যে হারায়। আমরা এখন ঘাগরা মানে রাঙামাটি কাছাকাছি পৌঁছে গেছি। এখন ঘাগরা আমরা, আর বেশি করে সময় লাগবে না রাঙামাটি টাউনে ঢুকতে। মাত্র ঘাগরা বাজার ক্রস করলাম। এখন আর কতক্ষণ লাগবে ঠিক বলতে পারি না, অনেকদিন পর আসছি আসলে। তাই আর বৃষ্টির অবস্থা মানে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, এখন হালকা থামছে। রাস্তার অবস্থা খুবই যাচ্ছে, আপনার মানে খুবই স্লোলি গাড়ি চালাতে হচ্ছে আমার, না হলে ব্যস্ত হলে বুঝেন তো কেল্লা পথে। আর আমার পিছনের চাকার গ্রিপও খুবই কম, চাকা মানে চেঞ্জ করার সময় আসে গেছে। আর আমার সামনে হাইড্রোলিকটা একটু লুজ, সে কারণে খুবই দেখে দেখে গাড়ি চালাচ্ছে। ওকে ঠিক আছে, শহরে দেখা হচ্ছে তাহলে আবার। ঠিক আছে, ওকে বাই। লুকিয়ে অবুঝ ঠিকানা, অচিন মনের অচিন কোন কোণে বন্দি আজও আমি, ভুল সে পথের সীমানা।
দূরে মেঘে মেঘে ডানা মেলে ঘুরে ঘুরে তারে ডাকি ঝুম উড়ে উড়ে ঘুরে ঘুরে মেঘে মেঘে ডানা মেলে দূরে দূরে তারে খুঁজি। চলে আসছি রাঙামাটি টাউনে। এখন আছি আপনার এই আর্মি ক্যাম্পের এখানে। এ হলো যে আর্মিদের ক্যাম্প। খুব সুন্দর একটা জায়গা। রাঙামাটি সৌন্দর্যের মধ্যে এটা অন্যতম একটি জায়গা। স্ট্যাচু দেখা যাচ্ছে বঙ্গবন্ধু। আগে এই জায়গাটাতে অনেক আড্ডা দেওয়া হতো। মানে প্রথম যখন গাড়ি কিনছিলাম তখন আসলে প্রচুর আসা হতো, রাস্তায় প্রচুর আসতাম এখানে। এরপরে তো রিসেন্টলি অনেক কম আসা পড়তেছে, কারণ লকডাউনের কারণে আসলে অনেক জায়গা যাওয়া বন্ধ হয়ে গেছে আমাদের। রাঙামাটির পর্যটন কেন্দ্র এখনো খুলে নাই, এখনো বন্ধ। জাস্ট এমনি ওই লকডাউনের শিথিল করছে তো চলাফেরা করতে পারতেছে মানুষ, বাট ওই পর্যটন কেন্দ্রগুলো বন্ধ। রাঙামাটি বলেন, আমাদের kaptai, তারপর এদিকে বান্দরবন, এখানে পাহাড়ি অঞ্চলের পর্যটন কেন্দ্রগুলো এখন আপাতত বন্ধ। এগুলো কখন খুলবে এখনো জানি না। আশা করি এই মহামারী শেষ হওয়ার পর অবশ্যই খুলবে, আমি এটাই কামনা করতেছি। এ হলো রাঙামাটি সরকারি কলেজ। ঠিক আছে, তাহলে সামনে দেখা হচ্ছে তাহলে। ওকে। লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গামাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গামাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। আমরা এখন চলে আসছি রাঙামাটি আসাম বস্তি। এখন আসাম বস্তির দিকে যাচ্ছি। অনেক সময়, অনেক বিকাল সন্ধ্যার টাইমটা আসলে এই জায়গায় অনেক সুন্দর। তো অনেক সময় এই জায়গায় কাটাচ্ছি সন্ধ্যার টাইমটা। কিন্তু আসলে এই রাস্তাটা আসলে ওই আমাদের এই রাস্তাটা আসলে আমাদের kaptai রাস্তা বরাবর। তো রাস্তাটা কাজ চলতেছে, সে কারণে রাস্তাটা অফ। তো আমাদেরকে যে 1 ঘন্টার যে রাস্তাটা, এটা আমার থেকে প্রায় 2 ঘন্টা ঘুরে আসতে হয়েছে। ঘুরে আসার কারণে এত লেট, মানে এদিকে আসা সম্ভব না এখন এই রাস্তাটা দিয়ে। জায়গাটা আসলে অনেক সুন্দর, ভালোই লাগে এর জায়গাটাতে আসতে আমার। ঠিক আছে, তাহলে আপনারা ভিউটা উপভোগ করুন তাহলে আসাম বস্তির ভিউ।
শিমুলের ফুল, নদীর ধারে শিমুলের ফুল, নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা। আমরা এখন বেরো যাচ্ছি রাঙামাটি থেকে, কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনার এখন আছি বনরূপা বাজারে। আমার বোনরা আসছে, ওরা হ্যাপি আইল্যান্ডে, যেটা নদীর ওই পারে মনে হয়। বেশি দেরি করলে আসলে রাস্তা সুবিধার না, রাতের বেলা এই রাস্তাটা, মানে ঢাকার রাস্তাটা আসলে রাতের বেলা সুবিধার না, সেই কারণে আমাদের একটু তাড়াতাড়ি যাইতে হচ্ছে। আর এর আগে দেখলেন তো আসাম বস্তি ব্রিজ, আসাম বস্তি ব্রিজে বিকালটা সময়টা কাটাইলাম। তারপর এখন এই ফ্রেন্ডের বাসায় ছিলাম, আমার একটা ফ্রেন্ড, ওর বাসায় ছিলাম। ওর বাসায় নাস্তা রাস্তা করে তারপর বের হলাম। বের হয়ে এখন আবার যাচ্ছি আর কি। ঠিক আছে, তাহলে সামনে দেখা হচ্ছে। হাই ব্লগস, হাই ব্লগস। না, ভালো কিছু বলো, ভালো কিছু বলো। ভালো কিছু বলবো, আজকে এক্সপেরিয়েন্সটা খুব হ্যাঁ, তুমি হচ্ছে চিটার। তোমরা সিটার যা মিয়া, তোমার মতো সিটার আমি আছি নাকি নাই? তোমরা কি কও? হচ্ছে ক্যামেরা চালু। আসল কথা হচ্ছে সিরাজে এত জোরে জ্বালে আমরা ওর সাথে তাল মিলাতে পারবো না। হ্যাঁ লাস্টে তারপর আমরা যাই নাই। সাব্বির কি কয়? ওর সাথে মানে ইয়ে বাড়তে পারবো না আর কি। ও তো যে ডিকের ছোট ভাই। তারপর এটা ছাড়ে দিবা কিন্তু অবশ্যই। হ্যাঁ, এখন ওকে বিট করার মতো কেউ নাই। লেভেলে এখন আমরা আসি নাই ওর। দেখা গেছে ও খাগড়াছড়ি গেছে গা, আমরা রাঙ্গামাটি পার হতে পারি নাই। দরকারই বাড়ি করে। এটা tour হবে না, এটা তো একটা ইয়া হবে, শাস্তি হবে। হ্যাঁ, তাই আমরা না কাউকে না বলে চুপি চাপি আমরা চলে এসেছি। ঠিক আছে। আর কিছু? ওকে ব্লগস, এখানে আর কিছু বলবো না। এখানে ভরাডুবি ব্যবস্থা হবে, না হলে ব্যাটারি লো। না, এটা তোমার ব্যাটারি হয়েছে? তোমার গোপ্রোর ব্যাটারি হয়েছে? লাল বাতি জ্বলতেছে, লাল বাতি জ্বলক, এটা কি তোমার গোপ্রোর ব্যাটারি হয়েছে? পুরাটা ভিডিও করতে করতে গেছে। হ্যাঁ, আমি ব্লগ, ও আচ্ছা স্বাগত ব্লগ, আজকে ব্লগ তাই নাকি? তাকে বিজিবি ক্যামেরা নিয়ে, ও ক্যামেরা কি লাগাইছে নিয়ে টানাটানি করতেছে ক্যামেরা নিয়ে, দেখলাম। এখন আস্তে আস্তে দেখা হয়ে গেল কেচারের ভাই ব্রাদার্সের সাথে। সবাই এখন একসাথে যাচ্ছি। বড়চুরিতে সবার সাথে দেখা হয়েছিল, ওখান থেকে সবাই এখন একসাথে যাচ্ছি। ওরা নানিয়ার চর গেছিল, নানিয়ার চর থেকে এতক্ষণে আসতেছে। তো চলে আসলাম প্রজেক্টে। সারাদিন অনেক ব্যস্ত সময় কাটলো। বোনদের সাথে দেখা করার কথা ছিল, বোনের শ্বশুর বাড়ির মানুষরা গেছিল রাঙামাটিতে, সবাই গেছিল ওখানে, বাট ওদের সাথে দেখা করতে পারি নাই। আমার সাথে ওদের কমিউনিকেশন ঠিক মতো হয় নাই। ওরা আগে চলে গেছে, মানে আগে গেছে, সে কারণে আর দেখা হয় নাই, দেখা হয় নাই। ঠিক আছে, তাহলে যাই, টাটা। তো ওদের সাথে দেখা হয় নাই, সেই কারণে চলে আসছি। আর চলে আসার পর তো এদিকে ঘাগরা পার হয়েছি, বড়িচুরি আসছি, আর ভাইদের সাথে দেখা। সবাই একসাথে আসছি, একসাথে আসলাম মাত্র। খুব টানের উপর আসছি, বেশিক্ষণ লাগে নাই প্রজেক্টে আসতে। এই ঘটনা আর কি। ঠিক আছে, তাহলে এখন বিদায় নেওয়ার পালা। এখন আমার ফ্রেন্ডরা অপেক্ষা করতেছে স্কুলের সামনে, আড্ডা দিব এখন ওদের সাথে। ওকে বাই। তাহলে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক বাটন অবশ্যই দিবেন, লাইক বাটনে ক্লিক করবেন, আর সাবস্ক্রাইবটা যদি পারেন করবেন আর কি। একটু আগায় দিলে বেটার হতো। ঠিক আছে, তাহলে খোদা হাফেজ, টাটা, বাই বাই। ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখা হচ্ছে। এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আসলে আমার ভিডিওগুলো কেমন লাগতেছে, বা আপনারা কি চান
কিরকম ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। জানালে তাহলে আমি আপনাদের মন মতো করার চেষ্টা করব। ঠিক আছে তাহলে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।